এক সপ্তাহ যেতে না যেতেই ফের মাল নদীতে ফিরে এলো হরপা বান। শনিবার বিকেলের এই বানে যদিও কোনো হতাহতের খবর মেলেনি, তবে জলের তোড়ে ভেসে গিয়েছে বেশ কিছু দোকানঘর। উল্লেখ্য, এই মাল নদীতেই দশমীর দিন আচমকা হরপা বানে ভেসে যায় বহু মানুষ। মৃত্যু হয় প্রায় ৮ জনের। সেই দগদগে স্মৃতি মুছতে না মুছতেই ফের বান এলো নদীতে। জানা গিয়েছে, শনিবার বিকেলে আচমকাই গরুবাথানের চেলখোলাতে হরপা বান আসে। চেলখোলার বেশ কয়েকটি দোকানে জল ঢুকে ভাসিয়ে নিয়ে যায় জিনিসপত্র। মূলত কালিম্পং এলাকায় টানা বৃষ্টির জেরেই ফের জলস্তর বেড়ে হরপা বান এসেছে। শিলিগুড়ি মালবাজারগামী ৩১ নম্বর জাতীয় সড়কও প্রায় জলের তলায়। এমনকি স্রোত বেশি থাকার কারণে প্রায় ২ ঘন্টা ধরে বন্ধ থাকে যান চলাচল।